আমার কিছুক্ষণ জন্য মনে গেল আমি উড়ে গেলাম। তুই ভাব 1 মাস পর লেখি গেলি বেরিয়েছি ওর আমি। 1 মাস পর বেরোলে এমনি হতে লাগে জিনিসটা। But তারপরে safety. কি টর্ক, সেই টান সেই। A very good morning, guys. Welcome back to my channel. This is your boy Nick, and you are watching my channel, the SRC Blog. So hope you all are doing very good, and I am very good too. So কালকের ভিডিওতে যেমন দেখিয়েছিলাম আমি NS200 এর আমার ব্ল্যাকির জন্য এক্সাইডে ব্যাটারিটা নিয়ে এসেছি এক্সচেঞ্জ করে, অ্যান্ড আজকে সেটাই আনবক্সিং করবো। এখনো পর্যন্ত কাল থেকে আমার খোলা হয়নি, তো সেটাই আজকে খুলবো আমি। অ্যান্ড ওটা আপাতত এখনো ব্যাগের মধ্যে কাল থেকে বারও করিনি। ভেবেছিলাম একদম আপনাদের সামনেই খুলবো এটাকে, ডিরেক্ট ক্যামেরার সামনেই ওপেনিং হবে এটা। So it's quite heavy, yeah, and here it is. This is the guarantee cards, yeah, Exide, and যেটার 4 মাসের গ্যারান্টি আছে এটার। And this is the battery, Exide Explore something, and যেটার 48 months এর গ্যারান্টি আছে এটার একটা, that means 4 বছর। So now let's open this. তো এই হলো আমার এক্সাইড এক্সপ্লোরের ব্যাটারি, অ্যান্ড যেটার 48 মান্থস ওয়ারেন্টি আছে, মোটরসাইকেল VRLA সামথিং, অ্যান্ড এখানে লেখা আছে সুপার সিল্ড পারফরমেন্স, জিরো মেনটেনেন্স। ওকে ওকে, এটা এখানে এক্সাইডের নাম্বারও দিয়ে দেওয়া আছে, লাইক হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। অ্যান্ড দিস ব্যাটারি ইজ 12.4 ভোল্ট, ইটস আ 12.4 ভোল্ট ব্যাটারি। অ্যান্ড আপাতত ব্যাটারিটাকে রেখে একটা জিনিস দেখাই আপনাদেরকে, লাইক আমার এক্সচেঞ্জ করার পরে কত পড়লো। লাইক আগের ব্যাটারিটা তো দেখালামই, ও কোনো রকম চার্জ নিচ্ছে না কোনোভাবেই, বাট ওটাকে এক্সচেঞ্জ করার পর দিস ইজ দ্য বিল এক্সচেঞ্জ। এটার অ্যাকচুয়াল দাম আপনারা নেটে সার্চ করতে পারেন, 2400 দাম আছে এই জিনিসটা। তো 2400 দাম আছে এটা। তো সেখান থেকে আমার এক্সচেঞ্জ করে পড়েছে হচ্ছে 1800 সরি 1800 টোটাল পড়েছে আমার, যেখানে জিএসটি ফিএসটি চার্জেস নিয়েই সব কিছু। অ্যান্ড এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আপনার 1406, 1406.25, অ্যান্ড যেটা জিএসটি 196 তো দুবার জিএসটি লেগে যেটা হয়েছে আমার 1800। সো ইয়া, ইটস আ প্রিটি গুড ডিল। একটা কথা বলতে চাই, এক্সাইটেড সার্ভিস খুব ভালো। আমি কালকে গেলাম, তো যে আঙ্কেল ছিলেন ওনার কাছ থেকে আমি যদি আগেও আমার আমার টিয়াগোর ব্যাটারি খারাপ হয়ে গেছিলো, তো ওটা পাল্টেছি, ওটাও এক্সচেঞ্জ করেছি। তো আঙ্কেল খুব সুন্দর ডিল দেয়, ওকে, মানে লাইক এক্সচেঞ্জ করলে খুব সুন্দর অফারে পাওয়া যায় এগুলোকে। আর আঙ্কেল বলেন আমার জন্য নাকি 200 টাকা স্পেশাল অফার ছাড়। তো যাই হোক, মোটামুটি 1800 টাকার মধ্যে আমার হয়ে গেছে। আমি যেটা মিনিমাম 2500 ধরে গেছিলাম, সেটা আমার 1800 টাকা চলে এসেছে। তো ইটস আ গুড কনসেশন ফর মি। তো নাও ইটস টাইম টু fit this on my S200. Yeah, let's go. Oh, and obviously one more thing, that is this. এটা হচ্ছে আমার ওয়ারেন্টি কার্ডটা, যেটা ব্যাটারির সাথে এসছে। তো এটাকে আপনারা যারাই ব্যাটারি কিনছেন বা নতুন ব্যাটারি এক্সচেঞ্জ করছেন যখন, তো এটাকে অলওয়েজ যত্ন করে রাখবেন, কারণ এটার ভিত্তিতে আপনি 4 ইয়ার্স এর ওয়ারেন্টিটা পাবেন। আমরা নর্মাল জানি যে আমাদের স্টক ব্যাটারি যেটা থাকে, যেটা গাড়ির সাথে আসে, গাড়ি মানে যাচ্ছে 4 হুইলার বা 2 হুইলারের সাথে যে ব্যাটারিটা আসে, সেটার আমাদের ওয়ারেন্টি থাকে 1 ইয়ারের অনলি। বাট যখন আপনি এক্সচেঞ্জ করেন, সেটা বেড়ে দাঁড়ায় আপনার 4 ইয়ার্সের, মানে লাইক এক্সচেঞ্জ করার পর নতুন যে ব্যাটারি হবে আপনার, সেটার ওয়ারেন্টি থাকে 4 ইয়ার্সের। বাট টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইড, অ্যান্ড দ্যাট ইজ দিস। আপনাকে এটাকে যত্ন সহকারে রাখতে হবে। অ্যান্ড এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে ওরা জাস্ট আপনার ব্যাটারি সমস্ত ডিটেলস কাছে চলে আসবে। আপনি কবে নিয়েছেন ব্যাটারিটা, এক্স্যাক্টলি কত, তাছাড়া লেখা তো আছেই এখানে নর্মালি সবকিছু। তো দ্যাটস অল, অ্যান্ড নাও লেটস ফিট দিস কিডনি, অ্যাকচুয়ালি লেটস ফিট দিস কিডনি অন মাই স্টক। চলো কিডনি রিপ্লেসমেন্ট করবো। সো আপাতত ব্যাটারিটাকে সেট করে দিয়েছি এখানে, অ্যান্ড এবার জাস্ট কানেকশনটা করার বাকি, এটা এদিকে অ্যান্ড এটাকে এদিকে, তাহলেই it will be fine and it will roar again. So
লেটস গো। বাট এনিওয়েজ ব্যাটারিটা বেশ সুন্দর দেখতে, এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। সো দিস ইজ অল সেট। দেখা যাক স্টার্ট নেয় কিনা বাইকটা এবার। ওকে, দেওয়াই আছে, নিউট্রালও করা আছে। স্টার্ট নিয়ে নিয়েছে। তো এবার সিটটা লাগিয়ে ফেলা যাক। So now I am all set to go with my NS200, my Blackie. So after almost 1 month বেরোচ্ছি লাগিয়ে নিয়ে। সো আজকের জন্য ফাইজের ছুটি, অ্যান্ড আজকে থেকে ব্ল্যাকির সাথে বেরোনো শুরু। ফাইজের বেরোবো, অবশ্যই বেরোবো, বাট আজকে তো অ্যাটলিস্ট ব্ল্যাকিকে নিয়ে বেরোবোই। সো লেটস স্টার্ট ইট। সো এখন বেরিয়ে পড়েছি ব্ল্যাকিকে নিয়ে বহুদিন পর, অ্যান্ড আই এম লিটারালি এক্সাইটেড টু মাচ, বিকজ সেই পাওয়ার, সেই টর্ক এতদিন পর আবার। চারদিকে টু মাচ এক্সাইটমেন্টটা বোঝা যাচ্ছে যখন আমাকে নিয়ে আসছিল। আমার কিছুক্ষণ যেন মনে গেল আমি উড়ে গেলাম। না না, জোরে চালাইনি মোটেই। ঠিক আছে, তুই ভাব 1 মাস পর ব্ল্যাকিকে নিয়ে বেরিয়েছি আমি। 1 মাস পর বেরোলে এমনি হতে লাগে জিনিসটা। বাট সেফটি কি টর্ক, সেই সেই টান, সেই। যাই হোক, ইগনোর। তুই বল তোর কেমন লাগছে এতদিন পর ব্ল্যাকিতে চেপে? এতদিন ফাইজুকে নিয়ে বেরোচ্ছিলাম। Yeah, FAZER is good in its own department, but NS is awesome. Why? Because NS এর টান বা NS এর সত্যি টর্কটা, যেটা সামনে বলছিল এতক্ষণ চেকিয়ে সত্যি খুব ভালো। অ্যান্ড NS সেই পাওয়ারটা রাখে, ঠিক আছে, মানে গ্রাউন্ড পাওয়ার আর অ্যাপিয়ারেন্সও বলতে পারি। অ্যাপিয়ারেন্স FAZER বেশি আচ্ছা। না, নো ডাউট অ্যাপিয়ারেন্স FAZERও খুবই ভালো। লাইক আমার মনে আছে যখন প্রথম থেকে FAZER কিনেছিলাম, এই গল্পটি আগে অনেকবার শুনিয়ে ফেলে, যদিও আরেকবার শুন সবার সামনে বলছি। লাইক প্রথম যখন FAZERটা কেনা হয়েছিল তখন ওটা হচ্ছে লিমিটেড এডিশন FAZERটা, অ্যান্ড তখন হুগলি ডিস্ট্রিক্টে একটা ছিল মাত্র, যখন জাস্ট বেরিয়েছে আমার কেনা হয়েছে গাড়িটা। সো তখন হুগলি ডিস্ট্রিক্টে যেহেতু অনলি 1 পিস ছিল FAZER, আর আই মিন ওই কালারটা অনলি, সেই অনলি ওই কালারটা এক্স্যাক্টলি অনলি 1 পিস ছিল। সো অনেক আগে থেকে বুক করে রেখেছিলাম। ইনফ্যাক্ট যেদিনকে গাড়িটা আনতে গিয়ে সেদিনকেও রীতিমতো ভিড় জমে গেছিলো শোরুমে। ইনফ্যাক্ট তারপর থেকে যেখানে যেতাম গাড়ি নিয়ে যাওয়া, যদি কোনো মার্কেটিংয়ে গেলাম বা কোনো শপিংয়ে গেলাম, না মেয়েরা দেখে বেড়াতো না, ইউনো ব্যাপারটা হচ্ছে যেখানে রাখতাম গাড়িটা সেখানে সেরকম ভিড় জমে গেছে। লাইক লোকে প্রচুর কিউরিয়াস ছিল গাড়িটা নিয়ে। হ্যাঁ, কারণ মানে ওই কালারটা এত অ্যাট্রাকটিভ কালার ছিল। স্টিল নাও এখনও যখন গাড়ি রাখা থাকে হেড টার্নার বটে, নো ডাউট ইটস ইনডিড হেড টার্নার। হেড টার্নার ইজ আ স্যালন, whatever. Yeah, by looks যদি বিচার করতে চাই দেন আমি কম্পেয়ার করতে পারবো না। NS সেগমেন্ট, NS is a full naked bike and FAZER is a half paired, not full paired, it's a half paired. You can't Exactly. FAZER is car user এর জন্য কখনো NS হতে পারে না। FAZER is good for local rides and Blackie is good for long rides. Blackie को अब जितना भी भगा लो, sorry हिंदी का ना बोलते हैं। Blackie means NS, हाँ? NS का nickname. Yeah, everybody knows. Hello. So like NS তো চামাটা গাড়ি দেখে যাকে আপনি লোকালে ভাগান, ঠিক আছে, দূরে যান হাইওয়েতে ভাগান 140-50 ও আরামসে কোনো ব্যাপার না। It's like a full torquey machine and full of power. ঠিক আছে, না যখন রাইড করবো তখন পেছন থেকে ভিডিও পাঠাবো, বুঝবেন। না রিয়া, আমার সত্যি খুব এক্সাইটেড লাগছে অলমোস্ট 1 মান্থ পর, কারণ একটু নস্টালজিয়া আছে। এক্স্যাক্টলি। সো NS is NS again. এখন মানে যে বাইকটা তুমি রোজ চালাও সেটা তুমি 1 मास চালাওনি, तो या आई कैन अंडरस्टैंड। लेट्स ईट, इसी बात पे कुछ खाना हो जाए फिर सामने एक क्रीम्स भी है, चलते हैं क्रीम्स पे। কেমন লাগছে বাইকে বসে? Really awesome. Pretty black. সেই এক্সস্ট উঠতে শোনা একবার সবাইকে লাইক। হ্যাঁ, কি হয়েছে? ওহো, কি খুশি হয়েছে। এটা সাগরিক আমাকে ওড়াতে হুয়ে। Really missing that torque, you know. This machine is damn torquey. এসে গেছি আমরা আমাদের গন্তব্যে, সেটা হলো ক্রিমস। You guys have already seen creams.
in my previous vlog. আজকে আর ভিডিও করব না ক্রিম না থেকে না না, জানিস তো সবাই খুব বড় হয়ে যাবে আর সবাইকে রোজ রোজ আমরা গন্ডে পিন্ডে গিলছি সেটা দেখাতে ভালো লাগে না। Let me go. সো এনিওয়েজ আবার আমরা ক্রিমসে গেছিলাম, তো ক্রিমসে আর কোনো ব্লগ করলাম না, কারণ ক্রিমসের অলরেডি দুটো ব্লগ হয়ে গেছে আমাদের। তো আপনারাই গালাগাল দেবেন, রোজ আমরা ক্রিমসে খাই জানলে, যদি জেনে গেছেন। যাই হোক, তো খাওয়ার ভিডিও আপলোড করলাম না। সো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করা যাক, ওকে? অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। যাই হোক, এই জন্য মানে ক্লিন শেভ করাই আমাকে এই জন্যই মেনলি ভালো লাগে। সেই বেশ দাঁড়িয়ে ছিল, ক্লিন শেভ করলো, মানে ক্লিন শেভ তো যদি নয় কালগুলো কেটেছি, ঠিক আছে, হয়ে গেছে ব্লগে রাখতে পারবো না। Yeah, exactly. So দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, stay tuned. Bye bye. Have a good night.